বাকিগুলো সব অ্যাডাল্ট পেয়ার আছে। তো এটা ডিম বাচ্চা করা আমি সব কিনে নিয়ে আসি। আর ফ্রেন্ডস, আমি রাহুল লাভিং পেটস এন্ড পেয়ার চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিছু আমি বাই করে নিয়ে এসেছি আমার নিউ সেটআপে জন্য লং টেলের পেয়ার। তো এখানে 2 পেয়ার লং টেল আছে আর 1 পেয়ার বেঙ্গলি ফিঞ্চ আছে। তো বেঙ্গলি ফিঞ্চটা মেল ফিমেল, যেরকম আমি ভিডিও দেখিয়েছিলাম যে রাস্তা বা বাজার থেকে কিনলে মেল ফিমেল কেরমভাবে কিনবেন, তো ওটা মেল ফিমেলই আছে। আর লং টেলও মেল ফিমেল করে 2 পেয়ার আছে। চলুন দেখাই। এবার আমি ছাড়বো আমার নিউ পেজে, যেটা নতুন কেসটা তৈরি হয়েছিল, ওখানে ছেড়ে দেবো। এখন গরমকাল, ঝুড়িটা খুলে নেবো। তো গরম যখন টেম্পারেচার কমে যাবে তখন আমি ঝুড়ি দেবো আর বেঙ্গলিতে বাচ্চা তুলব। তো আগে দেখবো যে লং টেল তোলে কি না বাচ্চা, নিজের বাচ্চা নিজে, তারপর যদি না তোলে তারপর বেঙ্গলি ইউজ করতে পারি। এই দেখুন 2 পেয়ার লং টেল আছে, মেল ফিমেল আপনারা বুঝতে পারছেন অবশ্যই। এই দেখুন, আর এই যে বেঙ্গলিটা মেল ফিমেল আছে। তো বেঙ্গলিটা ব্রাউন কালারটা, এটি এরকম বেঙ্গলি আমার কাছে 1 পেয়ার আছে, আরও 1 পেয়ার আনলাম, তো আমার 2 পেয়ার হয়ে গেল। অনেক দূর থেকে এসে ওই গরমে হাওয়াচ্ছে। এবার আমি সেটাপে ছেড়ে দেবো, সেটাপে ছেড়ে দিয়ে জল দানা দেবো। দেখুন, এবার বুঝতে পারছেন। তো এখানে একটা ফিমেল পাখি আছে লং টেলের। তো লং টেলটা ওইটা মল্টিং করছে, তো কোনো অসুবিধা নেই। আমি আমার এই যে কেজ আর এর সাথে আমার কিছু এখানে বদ্যি, অ্যাডাল্ট বদ্যি, আমার যে নিউ কলোনি হচ্ছে, একটা নিউ কলোনি হচ্ছে, সেখানের জন্য আমি কিছু বাই করে নিয়েছি। নিউ কলোনির জন্য আমি কিছু বাই করে নিয়েছি। এই দেখুন, এখানে অ্যাডাল্ট পেয়ার বদ্যি আছে 4 পেয়ার। তো এটা আমার একটা বন্ধুর থেকেই কেনা, সেই কারণের জন্য আমি আমার নতুন কলোনি হচ্ছে, যেখানে 3-4 পেয়ার করে পাখি রাখবো, বদ্যির কলোনি। তো কলোনি বলতে একটায় থাকবে হয়তো 4 পেয়ার, একটায় থাকবে 5 পেয়ার, এরকম করে একটা কলোনি করবো। তো এই বদ্যিগুলো আমার নিয়ে যেতে হবে আমার ওল্ড সেটআপে, আর এইগুলোকে আমি ছেড়ে দেবো যে কোনো একটা খাঁচায় বা কেজের মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর জল দানা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে এই প্যাকেটটাও ঠিক করবো, যেখানে গোল্ডেন আউল আর লং টেল ভর্তি করে দেবো। তো আমি এই কেজটার মধ্যে ছেড়ে দেবো, কেন এখানে ছেড়ে দিয়ে রাখি। এখন 4টে লং টেল রেখে দেবো, 2টো বেঙ্গলি একসাথেই রেখে দেবো। তো দেখুন, এবার ছেড়ে দিয়ে এদেরকে। চল, লং টেল বেরোচ্ছে আস্তে আস্তে। চল চল, সব ছেড়ে দিয়েছি। এবার জল দানা দিতে হবে এটাকে। এটা এখনও ভয়ে আটকে গেছে, তো যাই হোক, এটা আমি ধরে নিচ্ছি। তো আমি ছেড়ে দিয়েছি। দেখুন, এই পেয়ারগুলোকে আমি সব বিট করাবো। তো এখনও কিছু খাঁচা হবে। যদি পাখিগুলো ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। পাখিগুলো সব অ্যাডাল্ট পেয়ার আছে। তো এটা ডিম বাচ্চা করা আমি সব কিনে নিয়ে আসি, আর বেঙ্গলিটাও ডিম বাচ্চা করা।